গুড মর্নিং, ওয়েলকাম টু এসবি ফ্যামিলি। এসবি ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আমি আবারও চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আমি আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। এখন বাজে হচ্ছে 9:30 বাজেনি। তো সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত ডাল আমার হয়ে গেছে। এবার একদিকে চাপিয়ে দিয়েছি এঁচোড়, আজকে এঁচোড়ের তরকারি, আর ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর করব পুঁই শাক পাতার বড়া। তো চলো কাজগুলো আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো। ওই দেখো আমি বসিয়ে দিয়েছি, একদিকে এঁচোড় হচ্ছে আর একদিকে পুঁই শাকের পাতা কেটে নিচ্ছে, ওটাকে বড়া করব। বড়া পাশেরটায় বড়া বসিয়ে দিচ্ছি। আগে এঁচোড়টা করিয়ে নেব, করে নিয়ে তারপর আমি আমার এখানে যে এঁচোড়ের আমি রেসিপিটা দেখাচ্ছি, এঁচোড়ের এই রেসিপিটা আমার যে কুকিং চ্যানেল আছে সেই চ্যানেলে আমি দিয়ে দিয়েছি। কেউ যদি দেখতে চাও ওখানে ক্লিক করে দেখে নেবে। আমার কিচেনের নাম হচ্ছে B2 কিচেন। তো সেখানে লিঙ্কটা দেয়া আছে, সেখান থেকে দেখে নেবে। সমস্ত রেসিপিটা ওখানে দেয়া আছে। এঁচোড়ের তরকারি আমার হয়ে গেছে, আর এদিকে হচ্ছে পুঁই শাক পাতার বড়া। আমার হয়ে গেছে। এবার শোবার ঘরে যে বিছানাটা পুরো এলোমেলো হয়ে আছে সেটাকে গোছানো হয়নি। এই যে ছেলে পড়াশোনা না করে এই যে গেম খেলতে বসে গেছে, বারবার বলছে স্নান করতে করছে না, বসে সোফাতে বসে গেম খেলছে। আর আমি আমার কাজ করছি, আমি ওই বিছানাপত্রগুলো এলোমেলো হয়ে আছে সেগুলো এখন গোছাবো, বিছানাটাকে ঝাড়বো। তারপর ওই রোজই আমি করে থাকি এগুলো, খাট, ড্রেসিং টেবিল, যা যা আছে ঘরে আসবাবপত্র সেগুলো আমি একটা কাপড় দিয়ে মুছে নিই, মাঝে মাঝে কলিন দিয়ে মুছে নিই। এখন আমি একটু বিছানাটা গোছাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি আর তোমাদের কাছে শেয়ার করছি এগুলো। আর ওইদিকে তো আমি রান্নাঘরের কাজ, বাসন মাজা, ঠাকুর ঘরের কাজকর্ম সব সেরে এইদিকে এসেছি। এবার এইদিকেরগুলো হয়ে গেলে তারপর আমি চলে যাব। জামা কাপড় ছেড়ে সকালে একবার স্নান হয়ে গেছে, তো এখন আর স্নান করবো না। জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে আবার চলে যাব ঠাকুর ঘরে গোপালকে ভোগ দেওয়ার জন্য।
যখনই আমি ক্যামেরাটা অন করবো আমার ছেলে চলে আসবে বদমাইশি করার জন্য। যদি আমি ক্যামেরার আড়াল হয়েছি তখন ও দুষ্টুমি, যত দুষ্টুমি ক্যামেরাটা অন করব এরকম বদমাইশি শুরু করে দেবে। এই যে আমার শোবার ঘরের এদিকের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরের কাজ আগেই আমি কমপ্লিট করে রেখেছিলাম। এই যে দেখো বাসন মাজা হয়ে গেছে, ঠাকুর ঘরের কাজও আমার হয়ে গেছে। এই যে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, ঠাকুর ঘরের কাজও আমার হয়ে গেছে। ঠাকুর ঘরে যে এখন এলোমেলো আছে এগুলো নিয়ে গিয়ে মাজবো বাসনপত্র, কারণ পরের দিন বৃহস্পতিবার অনেক বাসন পড়ে, অনেক বাসন মাজার থাকে। সব করে ধরে সেরে এবার জামা কাপড় ছেড়ে এসে পুজো করবো। এবার চলে এলাম ঠাকুর ঘরে, কারণ সকালে একবার আমার স্নান হয়ে গেছিলো, সেই জন্য এখন জামা কাপড় ছেড়ে টেরে যে পুজো করতে চলে এলাম। এবার আমি পুজো করব। শুধু গোপাল ঠাকুরকেই ভোগ দেওয়ার থাকে, আর সকালবেলা সব ঠাকুরকেই ভোগ দিই, দুপুরে শুধু গোপাল ঠাকুরকে দিই, রাতেও গোপাল ঠাকুরকে দিই। তো চলো আমার কাজগুলো শেয়ার করছি, সেগুলো তোমরা দেখতে থাকো। এই ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, কারণ নেক্সট দিন বৃহস্পতিবার অনেক বাসন থাকে, তো সেই জন্য আমি আগের দিন মেজে রেখেছি, পরের দিন যাতে কষ্টটা না হয় সেই জন্য। এবার আমি ঠাকুর ঘরে পুজো করব। বাসন মাজা হয়ে গেছে, এবার আমি ঠাকুর ঘরে পুজো করতে বসবো। চলো তাহলে তোমরা দেখো। দুপুরে খাওয়া দাওয়া করে বিশ্রাম করে এই যে চলে যাচ্ছি কলেজ স্কোয়ারে, চলে এসেছি। সকালবেলা মর্নিং ওয়াক যেতে পারিনি, তাই বিকেলবেলা একটু সময় আছে, তাই মনে হলো বিকেলে একটু হেঁটে আসি। তাই যে কলেজ স্কোয়ারের ভেতরে ঢুকে পড়েছি, ঢুকে পড়ে এখানে হাঁটবো, প্রায় আধ ঘন্টা মতন হাঁটবো, হেঁটে তারপর বাড়ি চলে আসবো, কারণ যেহেতু ছেলেকে রেখে গেছি একা, ওই জন্য হেঁটে বাড়ি চলে এলাম। এসে সন্ধে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এই যে আমার জন্য চা করছি আর ছেলের জন্য ম্যাগি করছি। ছেলে ম্যাগি খাবে আর আমি চা। ওর ম্যাগিটা তৈরি হয়ে গেলে তারপরে আমি আমার জন্য চা বসাবো। এই হলো আজকে সন্ধ্যের টিফিন। আমি চা বিস্কুটই খাবো, আমার খেতে ইচ্ছা করছে না, যেন চা বিস্কুট খাবো। আর আমার ছেলের ম্যাগি। তাহলে চলো
গুড ইভিনিং। এখন বাজে 7:10। তো এখন আমি আবার শুরু করলাম আমার ব্লগটা। তো এখন চা নিয়ে চলে এসেছি, ছেলেকে টিফিন দিয়ে দিয়েছি। তো আমি চা খেতে খেতে টিভি দেখতে দেখতে তোমাদের সাথে কথা বলবো। তো চলো তোমরা দেখতে থাকো। চাটা খেয়ে নিই, পরে বাকি কথা পরে বলছি।
আবার চলে এলাম তোমাদের সামনে রাতের খাবার নিয়ে আমার ছেলের জন্য, কারণ অনেকটা বেজে গেছে, এখন 10টা বেজে গেছে। তো ওর জন্য রাতের খাবার নিয়ে এসেছি, ওকে খাইয়ে দিতে হবে। আলু দিয়ে ঘি দিয়ে ডাল দিয়ে মেখে দিয়েছি আর ডিমের অমলেট করে দিয়েছি, ওটাই ও ভালো খায়। কারণ নিজে এখনও খেতে পারে না ঠিকঠাক করে। আমি খাওয়ালে যতটা পরিমাণ খাবে, ও খাওয়ালে একটুখানি খেয়ে উঠে পড়বে, সেই জন্য এখনও পর্যন্ত আমিই খাইয়ে দিই। তো চলো আজকের মতন তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো আর একটা ব্লগ নিয়ে আসবো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।